সিওবি অল বাংলা চ্যানেল থেকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট চলে আসছে। পশ্চিমবঙ্গের ইচ্ছাপুর রাইফেল ফ্যাক্টরিতে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ট্রেনিং অবস্থায় তোমাদের ৯,০০০ টাকা করে বেতন দেওয়া হবে। বিনামূল্যে ট্রেনিং করা হচ্ছে। তোমরা কিভাবে এখানে আবেদন করবেন, লাস্ট কবে, যোগ্যতা কী রাখবে, সবাই কি আবেদন করতে পারবে, কি কি লাগবে ডকুমেন্টস, সম্পূর্ণ স্টেপ দেখাবো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রথমে নোটিফিকেশানটি দেখে নেব এখানে কি বলা হয়েছে। এটি হচ্ছে নোটিফিকেশন রাইফেল ফ্যাক্টরি ইচ্ছাপুর। তো এখান থেকে কিন্তু এটি নিয়োগ করা হবে এবং ফ্রিতে কিন্তু তোমাদের কিন্তু ট্রেনিং দেওয়া হবে। এবং এটি যে আবেদন করবে সে আবেদন করার লাস্ট ডেট কবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে এবং কিভাবে অফলাইনে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ এবং শুরু তারিখ এবং সম্পূর্ণ স্টেপ। এবার হচ্ছে এখানে বলা হয়েছে ট্রেনিং অবস্থা তোমরা কত টাকা করে বেতন বিনামূল্যে স্টাইপেন্ড দেওয়া হবে। তো এখানে প্রথমে গ্র্যাজুয়েশন যেটা বলা হয়েছে সেখানে ৯,০০০ টাকা করে দেওয়া হবে এবং ডিপ্লোমা যেটা সেটা হচ্ছে ৮,০০০ টাকা করে এখানে উল্লেখ করে দিয়েছে। তো ৯,০০০ এবং ৮,০০০ এবং কোন ওয়েবসাইটে আমরা বিস্তারিতভাবে জানবো, এখানে দুইটি ওয়েবসাইট কিন্তু উল্লেখ করা আছে। ক্লিয়ার? তোমরা কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে পারবে এবং অনলাইনে আবেদন করতে পারবে। যারা অফলাইনে আবেদন করবেন তারা কিন্তু এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। এই যে এখানে ফর্ম রয়েছে, এই ফর্মটি তোমাদের স্টেপ বাই স্টেপ ফিল আপ করে নিতে হবে। ঠিক আছে? সম্পূর্ণ ফর্মটি তোমরা স্টেপ বাই স্টেপ ফিল আপ করে যারা অফলাইনে আবেদন করতে চান, অফলাইনে আবেদন করার পরে যে এই যে ডকুমেন্টসগুলো রয়েছে এইসব তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে তোমাদের কিন্তু অফলাইনে অ্যাড্রেসের মাধ্যমে তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু এটা সেন্ড করতে হবে। এই যে ডকুমেন্টসগুলো এখানে উল্লেখ করা আছে এই ডকুমেন্ট তোমাদের কিন্তু সব অ্যাটাচ করে অ্যাড্রেসে পাঠাতে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখে নেবে। ঠিক আছে? এই যে নোটিফিকেশনটি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে সেখানে তোমরা ক্লিক করে কিন্তু তোমরা কিন্তু এটি সম্পূর্ণ পেয়ে যাবে। এবার কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন পোস্টে কত টাকা করে ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু এখানে স্টেপ টু স্টেপ এখানে উল্লেখ করা আছে। ক্লিয়ার? এবং কিভাবে এখানে অনলাইনে আবেদন করতে হবে সেটাও কিন্তু লিঙ্ক আমি এখানে ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু আবেদন করার চেষ্টা করতে পারবে। সম্পূর্ণ স্টেপ এখানে দেওয়া হলো এবং এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে, লাস্ট উল্লেখ করা আছে এখানে সম্পূর্ণ স্টেপ এবং কোন কোন জায়গাতে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে দেখো সম্পূর্ণ স্টেপ এখানে বলেছে কোন কোন জায়গার বাসিন্দা হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে সম্পূর্ণ জায়গার নাম দেওয়ানো হয়েছে, তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নিবে। দেখো ২৪ পরগনা, নদিয়া, কলকাতা, হুগলি ডিস্ট্রিক্ট সম্পূর্ণ এখানে নাম দেওয়া আছে। এই ডিস্ট্রিক্টের বাসিন্দা হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। সম্পূর্ণ স্টেপ তোমরা এই পিডিএফ ডাউনলোড করে বুঝে নেবে, তারপর তোমরা কিন্তু আবেদন করার চেষ্টা করবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।